이봐 알아 보거리 눈덩이를 이봐. 응, 아예. 에이, 램프가 필터스칸. 가수파나마다. 소리, 가수도마. 멋있는 아담말로도. 가수팔라게. 암냐물로 너클럽타스칸. 아담 긴추토파다. 소리. 에이, 램프는 까막네. 뻔한 없네게 아이. 뭐 알아볼로도. 뭐 가수도마. 아이, 가수마라 이가본. 오케이, 가페이다곰 소리데. 에이, 너 긴난글타스카파. 가수랑노. 야요 카페가 나온 거 그래도 그건 집아 뭐 미네 까봉 뭐 까능이 또 고마워봉 세고신 몬딜 배신 그거 까또 고마워봉 필라나 놈 거글 뚱하네 아 뜻인 방 야야 뭐 놈 그거 해 말아 까이 아 쪽 두포 동어 랜퐁 까고 어 야마 야마 뭐 몬딜 그야 헬로 에 바보 일루터 바보 아이도 뭐 옆에 남 까마 바보 비신 아이 올라도 응, 아이오바 버릴라둥. 응, 야요, 가이. 시바 카포르크 너가 이라톤 아이퍼 솔리돈 콜레스 그둥야요 데토야요 시바 미네토 코네 말롱 아붕어 키나모 너 콜업 데문 펌도 코야선 그마 암다가 수팡어 그문녀 너랑 꼽댔다 가리 두킨당노 에 사타 사타나 마이퍼 머밀 쿰루다 오콤나 쿰칸 헬로 오콤나 쿰칸 루네 콜라 코남다 세컴실 루비소바 오호 아무로 오콤나 쿰칸 루비소부 마제 আরে সে ওকন টেকটোরে মঙ্গল তালঙ্গ দুজে মইন কিনমাং বাউ কাপি কা নুলস দুগি বম বাবু সিন লেভেল লঙ্গ গটা গাম পে মুরগং করা মুলক কল নুলক কল কাপিল মুরগং কর দু সে গলু ডলু সো কম্পতি এ সো আপন কো অধিকার দু সে কোন মুরগং কোন রে কাপং গায় সব গুতো গীতো সে কোন মোলক দৌড়ুসক সেন্ট গ্রেভেলক লগাং ন মূর্কং কাট গরুং আমদাকে আরে নহতু কাসিক তানি এডা ন কমি দুন জ ন ক ক আগে দুন ন কল তাট গয় সোনাত সালং কাতি দব লতা বুক কল গেল তাতা বিশ্বনাত বয় ন কমরে ফলু গড আরে আম তুলু দুন হে কাই গার হে কাই গামাং সালং কাই এর ন কমে লে আরে সে সেন গ্রেভেল সে ন বাও কানে বুক বাও কানে মূর্কং থুলি গো প গত বিশ্বনাত কল তাট পং গায় ন ইন বিত বুম গো সমন্ত ন লক কম দাগ দি রং মুল গের দাগ রুবুম নরুক লেগাং গেরমানম